ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল দ্য মিসচিভাস কাপল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগে শুধুমাত্র আমাকেই দেখতে পাবে, কারণ আমি একাই এসেছি। আজকে আমাদের এখানে স্নোফল হচ্ছে, আর তবু আবার হেভি স্নোফল। আর বরফ পড়লে আমি নিজেকে আটকে রাখতে পারি না, আমি যেভাবে হোক বাড়ি থেকে বেরিয়ে যাই যদি ফ্রি থাকি। তো প্রলয়ের অফিস, তাই ও বেরোতে পারলো না, বাট আমি তো এই সুযোগ হাতছাড়া করবো না, তাই আমি বেরিয়ে পড়েছি। আর এখন দু চোখ আমার যেদিকে যাবে আমি এখন সেদিকেই যাব, তোমাদেরকে সাথে করে নিয়ে যাব। আজকে এত স্নো পড়ছে, আর টানা 2 ঘন্টা পড়ার কথা আজকে। এই মেমোরিটাকে মিস করা যাবে না, তাই ভাবলাম না, চলো শুরু করা যাক ব্লগ তাহলে। আচ্ছা, আমি তো ডেট আর বার কিছু বলিনি। আজকে হচ্ছে আমাদের এখানে 6 জানুয়ারি, আর এখন বাজছে বেলা 12:30, প্রায় 12:30 এখনো বাজেনি, বেজে যাবে 6 জানুয়ারি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগে সেরকম কিছু অ্যাক্টিভিটি আমি দেখাতে পারবো না, কারণ আমি আজকে জাস্ট হাঁটবো, হেঁটেই যাবো, যেদিকে দু চোখ যাবে তোমাদেরকে পুরোটাই দেখাবো। কাইন্ড অফ সাইলেন্ট ব্লগ হতে চলেছে আজকের ব্লগটা। তো তোমরা যারা এই টাইপের ব্লগ ভালোবাসো দেখতে, আমার মতন যারা, তারা ব্লগটার সাথে জুড়ে থাকতে পারো। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও, ওকে? সো চলো, আমি আর বক করছি না, কারণ এত সুন্দর ওয়েদারে এত কথা বলতে ভালো লাগছে না, জাস্ট মনে হচ্ছে যে দু চোখ দিয়ে দেখে যাই। তো চলো, আমি এবার ব্যাক ক্যামেরাতে পুরোটা তোমাদেরকে দেখাই। স্টে টিউনড। আমি বাড়ি থেকে বেরোলে আর বরফ পড়ার সময়, মানে বরফ পড়াকালীন আমি যতবার এসেছি এই পার্কটাতে এসেছি, কিন্তু আজকে ভাবলাম একটুখানি অন্য জায়গায় যাই। তাই অনেকটা দূরে, ওখানে সামনে আরো একটি পার্ক আছে, ওই পার্কটা আমার বড্ড প্রিয়, কিন্তু 1 বছর ধরে কনস্ট্রাকশনের কাজ চলছিল, রিনোভেট করছিল পার্কটা, তো 1 বছর ধরে পার্কটা বন্ধ ছিল। আর আমার পার্কটা খুব প্রিয়, কারণ পার্কটাতে না খুব সুন্দর সানসেটের একটা ভিউ পাওয়া যায়। লাকিলি পার্কটা ওপেন হয়েছে, আর এমন সময় ওপেন হয়েছে যে সময় মানে চারিদিকটা স্নোই হয়ে থাকে। তো পার্কটা এমনি সুন্দর, আর এরকম যদি বরফ পড়ে থাকে তাহলে পার্কটা আরো কতটা সুন্দর লাগবে।
এখন গরম লেগে গেছে, এত নাচানাচি করেছি, একটু বসি, তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপর বেরিয়ে পড়বো। বরফ থামার নামই নিচ্ছে না। আমি যদিও চাইও না যে স্নোফলটা থেমে যাক, আমি চাই সারাদিন পড়তে থাকুক, সারাদিন। আমি এত ভালোবাসি। যাই হোক, বাট আই লাভ ইট। সুন্দর বরফ পড়েই যাচ্ছে। দারুণ মজা করলাম আজকে, সিরিয়াসলি দারুণ মজা করলাম। কি ভালো লাগছে, পুরো একদম হেভেনলি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেমন ভুলে যেও না প্লিজ, আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের মধ্যে কারা কারা এরকম স্নো পছন্দ করো, ঠান্ডা পছন্দ করো। আমি জানি বেশিরভাগই আনসার না আসবে, কারণ ঠান্ডাটা অনেকেরই পছন্দ না, আবার অনেকের পছন্দ। বাট আমি হচ্ছি মানে একদম ঠান্ডার ডাই হার্ট ফ্যান, এত পছন্দ আমার ঠান্ডা। আই লাভ ইট, আই জাস্ট লাভ ইট। আমি অপেক্ষা করে থাকি কবে বরফ পড়বে। আমার এখান থেকে আজকে বাড়ি যেতেই ইচ্ছে করছে না, আমার এত ভালো লাগছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। আরে বরফ পড়াও থামছে না। মানে এটা থামছেও না, আমারও ইচ্ছে করছে না যে আমি বাড়ি যাই, বাট আমাকে যেতে হবে বাড়ি। যাই হোক, আজকের এই ব্লগটা তাহলে আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার সাথে আমার এই সোলো ব্লগে থাকার জন্য তোমাদেরকে অনেক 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 থ্যাঙ্কস। মিসচিভাস কাপলের আজকে একজন মিসিং। যাই হোক, আমাকে আসতেই হতো, কিছু করার নেই। আমি তো খুব এনজয় করলাম, তোমরা কেমন এনজয় করলে অবশ্যই আমাকে জানিও। আর যেহেতু আজকে আমি একা, তো তোমরাই ছিলে আজকে আমার কম্পেনিয়ন, তো আমি যাদের সাথে আজকে গল্প করেছি, তো ভালোই লাগলো। নতুন একটা এক্সপিরিয়েন্স একা একা এরকম ভ্লগ করার, প্রথম এরকম বোধহয় আমি সোলো ভ্লগ করলাম। তো যাই হোক, ব্যাটারি পার্সেন্টেজও কমে গেছে, 20-তে চলে এসেছে। ভাবা যায় কত ভিডিও করেছি তার মানে। তাহলে যাই হোক, আজকের এই ভ্লগটা, এই স্নোই পিসফুল ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি।
তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর এই টাইপের ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমাদেরকে আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে। তাহলে আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, স্টে টিউনড এন্ড স্টে কানেক্টেড। বাই বাই।